আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সবাই সবসময় অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা, এই দোয়া রেখে সবাইকে আমার আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যারা অসুস্থ আছেন সবার সুস্থতা কামনা করছি। তো বেশ কয়েকদিন পর আবারও ভিডিও শেয়ার করছি। তো ভিডিও শুরুতে যে আপুরা একদিন ভিডিও না দিলে হয়তো বা ভাবেন যে আপু কেন ভিডিও দিচ্ছে না, বা যারা আমার নোটিফিকেশন একবারের জন্য হলেও চেক করেন যে আপু কেন ভিডিও দিচ্ছে না, তাদের কাছে সত্যি আমি অনেক বেশি সরি। আসলে যেটা হয়েছে, গত লাস্ট যে ভিডিওগুলো আমি দিয়েছি আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমার ভয়েসটা পুরোই বসে গেছে। মানে ঠান্ডাটা আবার ব্যাক করছে এই জন্যে কিনা। তো যাই হোক, দেখা যায় আমি যখন ভয়েস দিতে যাই ভিডিওতে, মনে হয় মানে কথাগুলো প্রতিধ্বনি হয়ে আমার কাছে ফিরে আসে। আর মানে ভিডিও তো খুবই বাজে শোনা যাচ্ছে। তো আমার নিজের কাছেই ভালো লাগছিল না, তাই জন্য আসলে ভিডিও দিতে পারিনি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চিকেন স্টক বা কর্নফ্লাওয়ার ছাড়াই খুবই হেলদি এবং টেস্টি একটা স্যুপ, আমার খুবই পছন্দের। তো সেই স্যুপ রেসিপিটা শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি লাউ কেটে নিচ্ছি, লাউ দিয়ে স্যুপটা হবে। আর আমার ভয়েসটা যে একেবারে ঠিক হয়ে গেছে তা কিন্তু না, তো তাই জন্য ছোট করে ভিডিও শেয়ার করছি। আসলে সুস্থতা অসুস্থতা সত্যি সম্পূর্ণ আল্লাহর হাতে, আমাদের নিজেদের হাতেও কিন্তু অনেকটা থাকে, যেটা সচেতনতা। তো দেখা গেছে বেশিরভাগ সময় আমাদেরকে পানি ধরাধরির কাজই করতে হয়, আর ক্লিনিংয়ের কাজের তো কোনো শেষই নেই। রেগুলার ক্লিনিংয়ের পাশাপাশিও দেখবেন যে কোনো না কোনো ক্লিনিংয়ের কাজ থেকেই যায়। তো যাই হোক, এগুলো তো আমরা চাইলেও অ্যাভয়েড করতে পারি না। তো লাউটাকে আমি এখানে কেটে জাস্ট টুকরো টুকরো করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করব। স্যুপ তো আমরা কম বেশি সবাই পারি সবার মতো করে। তো এই স্যুপটা আশা করছি অনেকের কাছে হয়তো বা নতুন মনে হতে পারে, তবে অনেক বেশি ভালো লাগবে যদি আপনারা কেউ ট্রাই করেন আর কি। আর আমি যখনই কোনো রেসিপি মানে শেয়ার করি তখনই বলি যে আমার খুব পছন্দের, কারণ আমার নিজের কাছে যেটা সবথেকে ভালো লাগে বা যেটা ভালো লাগার বা আমার ফ্যামিলি মেম্বাররা যেটা পছন্দ করে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো লাউটাকে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে জাস্ট সিদ্ধ করে নিব। তো সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করে নিব। তো লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এটাকে যে একদম নরম করে সিদ্ধ মানে করতে হবে এমনটা না। সিদ্ধ করার পর এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড আমি একদম গরম অবস্থায় ব্লেন্ডারে দিব না। তার জন্য পানিটা মানে যতটুকুন ঝরানো যায় ঝরিয়ে এটার সাথে আমি ঠান্ডা পানি অ্যাড করব। তারপর মানে মোট কথা হচ্ছে ঠান্ডা করে নিয়ে দেন হচ্ছে ব্লেন্ড করব। আর যখন ব্লেন্ড করব তখন কিন্তু পানি খুব বেশি দিতে হবে না, জাস্ট লাউটুকুন ব্লেন্ডারে দিতে হবে, তা না হয় কিন্তু পানি ছিটে মিটে একাকার হয়ে যাবে, এটা একটু বলে দিলাম। দেখা যায় অনেক সময় আমরা হয়তো বা কিচেনে কাজ করতে গিয়ে যদি আমাদের ছোটোখাটো টিপসগুলো জানা থাকে তখন কিন্তু কাজগুলো ইজি হয়ে যায়। তাছাড়া দেখবেন যে অনেক ইজি একটা কাজও কিন্তু অনেক সময় ঝামেলাময় হয়ে যায়। যেমন ব্লেন্ড করতে গিয়ে যদি আশপাশ পুরো ছড়িয়ে ছিটিয়ে যায় তাহলে চিন্তা করুন কতটা ঝামেলার হতে পারে। তো যাই হোক, লাউটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এর মধ্যে এলাচ, দারচিনি আর দিয়েছি তেজপাতা। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, বেশি হলে কিন্তু গন্ধ লাগে, ভালো লাগে না। তারপর দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম জিরা গুঁড়া। সবকটা মশলার পরিমাণ একদমই অল্প অল্প। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখন আমি দিয়ে দিব হচ্ছে তেঁতুলের কাত বলি, যেটা আমরা মানে তেঁতুলের কাত আমরা যেটা বলি, যে তেঁতুলটাকে আগে একটু ভিজিয়ে নিয়ে তারপর ভালো মতো তেঁতুলের যে টকটা সেটা বের করে তো এইভাবে ছেঁকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দিতেই হবে, এটার কারণে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এখন জাস্ট আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। আর এটার ঘনত্বটা হবে আমরা স্যুপ যেমন ঘনত্ব খাই, মানে অনেকেই দেখা যায় স্যুপটাকে অনেক বেশি ঘন করে খাই, আবার অনেকেই একটু পাতলা পছন্দ করি। তো সেই অনুসারে কিন্তু আপনি পানি অ্যাড করে নিতে পারবেন। আর আমি তো লাউটা একদমই অল্প একটু লাউ নিয়েছি। তো এটা হচ্ছে যার যার পছন্দ মতো কে কতটুকুন বানাতে চান।
এখন আমি সব কিছু মিক্সড করে নেওয়ার পর জাস্ট এটাকে ভালো করে জাল করে নিব। মানে আমি যতটুকুন ঘনত্ব চাই ততটুকুন ঘন না হওয়া পর্যন্ত এটাকে আমি জাল করে নিব। আর অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে মানে না লেগে যায়। কখনো হাই হিটে কখনো লো ফ্লেমে এভাবেই রান্নাটা করব। তো স্যুপটা অলমোস্ট হয়ে আসছে আর ঘনত্বটা কিন্তু মানে চুলা থেকে নামানোর পরে আরও ঘন হয়ে যাবে, তো সেটা মাথায় রেখেই হচ্ছে নামাতে হবে। চুলায় থাকা অবস্থায় তো অতটা বোঝা যায় না, এটা তো আমরা যারা রেগুলার রান্না করি কম বেশি বুঝি। তো এখন জাস্ট আমি স্যুপটাকে বাগার দিয়ে নেব। নর্মালি তো চিকেন স্টক তারপর কর্নফ্লাওয়ার লাগেই মাস্ট স্যুপে, তো এই স্যুপটা তার কারণে আমার কাছে মনে হয় অনেক বেশি ইজি, কারণ এগুলো লাগে না। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমার বাচ্চারা খুবই পছন্দ করে আর ওরা বুঝতেও পারে না যে এটা লাউ দিয়ে রান্না করা। আর লাউ তো খাবেই না। তো এটা হচ্ছে লাউ খাওয়ানোর একটা ওয়ে বলতে পারেন। তো তেল গরম হয়ে যাওয়ার পর জাস্ট আমি ৫ ফোড়ন আর রসুন পেঁয়াজ কুচি দিয়েছি। রসুন পেঁয়াজ কুচি দেওয়ার পরে এই যে আমরা নর্মালি বাগার যেরকম দিই ওরকম হয়ে গেলে এখন আমি স্যুপের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে জাস্ট একটা বলক উঠিয়ে নিব। বলক ওঠার পরেই হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। তো স্যুপটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, এখন সার্ভ করে নেব। একটা আপুর রিকোয়েস্ট ছিল যে আমি যাতে স্যুপ রেসিপি শেয়ার করি। আসলে স্যুপ আমি অনেকভাবেই করে থাকি, তো এটা হচ্ছে একদম ঝামেলা ছাড়া একটা স্যুপ বলতে পারেন। তো জাস্ট সার্ভ করার পর আমি শুকনো মরিচ এখানে দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। এটা এক্সট্রা কোনো ফ্লেভার বা কোনো কিছুই অ্যাড হবে না। তো আশা করছি আপনাদের কাছে এই স্যুপ রেসিপিটি ভালো লেগেছে। আর এভাবে কেউ করেন কিনা কমেন্টসে জানিয়েন। ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমি সবসময় আরেকটা কথা বলি, শুধু আমার ভিডিও না, যে কারোর ভিডিও সেটা রেসিপির ক্ষেত্রে হতে পারে বা অন্য যে কোনো টপিকে হতে পারে। যদি মনে হয় যে হেল্পফুল বা অন্য কারোর উপকারে আসতে পারে তাহলে শেয়ার করতে পারেন। তো এই যে এটার ঘনত্ব ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, যে আপুরা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা জানাবেন আমি জাস্টকে মানে ভয়েস দিলাম খুব বেশি বাজে শোনা যায় কিনা। তো আজ এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।